মা, ও মা, মা গো, মা, তুমি শুনতে পাচ্ছ আমার কথা? মা, মা গো, তুমি নেই, তাও আমি বেশ ভালোই আছি মা। আমার নতুন মা আমায় ভীষণ ভালো খেতে দেয়। বাসি তরকারি, পচা ভাত আর নষ্ট ডালে আমার খুব ভালোই পেট ভরে যায় মা। খুব ভালো করেই আমার পেট ভরে যায়। মা, ও মা, জানো আমি এখন শার্ট ধুতে পারি, তাই প্রতিদিন বাড়ির শুদ্ধ লোকের সব জামা কাপড় আমিই ধুয়ে দিই। জানো মা, পড়তে এখন আমার আর একটুও ভালো লাগে না। এখন আর আমার কোনো বই নেই, কোনো খাতা নেই, কোনো কলম নেই, কোনো স্কুলের ব্যাগও নেই মা। জানো মা, আমার নতুন ছোট ভাইও আমায় এখন প্রায় লাথি মারে। ভীষণ ভালোবাসে কি না, তাই ওকে আমি প্রতিদিন জুতো মোজা পরিয়ে দিই। ওর স্কুলে যাবার আগে ও বন্ধুদের সাথে পড়তে যায়। আমার খুব আনন্দ হয় মা, আমার খুব আনন্দ হয়। তোমার দেয়া খাজ বিছানায় এখন তো আমার ভাই শোয়, ওটা ওর খুব পছন্দ তো, তাই। মা, ও মা, তুমি কি আমার কথা ভাবছো? আমি সিঁড়ির নিচে মাদুর পেতে শুই, আমার একটুও কষ্ট হয় না মা, আমার একটুও কষ্ট হয় না। মা জানো, পুজোর সময় আমি পুরনো কাপড় পাই, সে কাপড়ে তোমার এই ছেলেকে ঠিক রাজকুমারের মতো দেখায় মা, ঠিক রাজকুমারের মতো দেখায়। মা জানো, বৃষ্টি হলে, মেঘ ডাকলে আমি আজও ভয় পাই। শেষে তোমার যে একটা কাপড় আমি ঘর থেকে লুকিয়ে এনেছিলাম, সেই কাপড়টা আমি গায়ে জড়িয়ে নিই, তাতে যে তোমার গন্ধ লেগে আছে, ওই গন্ধে আমার আর ভয় পায় না মা, আমার আর ভয় পায় না। মনে হয় তুমি যেন আমাকে জড়িয়ে রেখেছো তোমার বুকে। মা, একটা আমার কথা রাখবে মা, একটা কথা রাখবে? আমায় কয়েকদিনের ছুটির ব্যবস্থা করে দাও না মা। আমি তোমার কাছে গিয়ে দুদিন থাকবো, শান্তিতে একটু ঘুমোবো তোমার বুকে মুখ রেখে। মা, মা গো, আমি আজও তোমাকে খুব ভালোবাসি মা, তোমাকে খুব ভালোবাসি। আর তুমি একটু বাবাকে বলে দিও না মা, সমস্ত বাবাদেরই একটু তুমি বলে দিও, বাবাদের উচিত মা হারানোর সন্তানকে একটু আগলে রেখে মা হারানোর কষ্টটা তারা যেন একটু ভুলিয়ে দেয়। এটা তুমি সব বাবাদের একটু বলে দিও না মা, বলে দিও।